सो बैक नेस्टर ब्लॉग आपका भाई फिर से आ चुका है। इस बार कोई सेकंड हैंड कार और सेकंड हैंड बाइक का कोई शोरूम रिव्यू नहीं, ये है जो सेकंड हैंड कार सेकंड हैंड बाइक जो होता है उसका जो कहीं पर डेंट हो गया, कहीं पर पॉलिश हो गया, कचरा सबका एकदम न्यू करके देखें, एकदम न्यू कार। न्यू कार कैसे होता है आप सभी को दिखाएंगे आपका आँखों के सामने, आप सभी देखते जाइए। चार पाँच सब्सक्राइब करके भाई को सपोर्ट कीजिए, तो देर न करते हैं, चलिए भैया को बुला लेते हैं, आ जाइए। तो फाइनली व्यूअर्स R1 क्या पहुँच चुके हैं वही सॉफ। तो इस बार व्यूअर्स यहाँ का ओनर भैया, भैया आपका नाम नब्बेंदु घोष बंगाली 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 अरे ताले बंगाली देखो ना एकदम हो जाक ताले। तो পেছন থেকে ব্যানার দেখতে পাচ্ছো আর ওয়ান কেয়ার কোথায় এটা, কোন জায়গায় এটা? হচ্ছে দুর্গাপুর ভগৎ সিং মোড় নিয়ারেস্ট মাইকেল কলেজ। হ্যাঁ, কারোর যদি আসতে কোনো রকম প্রবলেম হয় একবার আপনারা স্ক্রিনে তো দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, সেই নাম্বারে আপনাদের গাইড কল করবেন, গাইড করে নেওয়া হবে, একদম দাদা পৌঁছে যাবে, কোনো প্রবলেম নেই, একদম পেয়েছি। তাহলে আজকে কি মানে শুনছিলাম নাকি আজকে খুব একজনকার ডেলিভারি আছে, যে একদম আজকে একটা ডেলিভারি যেটা হচ্ছে সেটা হচ্ছে এমনই একটা প্রাইজে ডেলিভারি, ম্যাজিক ম্যাজিক তো কাজে আমাদের আছেই, আমাদের কাজে ম্যাজিক আছে, ডেলিভারি যেটা হচ্ছে সেটা কস্টটাও ম্যাজিক হতে চলেছে, কস্টটাও ম্যাজিক। তোমরা দেখতে চাও তো সবাই নাকি কি বলছো, সাবস্ক্রাইব করো না একদম করে নিতো, তো কি বলো দাদা একদম ভেতরে চলা যায়, চলো তাহলে ভেতরে যাওয়া যাক, আসো। তো ভিউয়ার্স ভাইয়া আপনার নাম সুমন মন্ডল यहाँ पर देख सकते हैं गाड़ी का जो न्यू कंडीशन, अंदर का कंडीशन देखिए, न्यू कंडीशन आप सभी को दिखा देते हैं, भैया से इंट्रो ले लेते हैं। तो भैया बताइए, भैया एकदम न्यू लग रहा है कार, एकदम न्यू न्यू खरीदे अभी, ऐसे लग रहा है कि शोरूम से अभी निकल के ले गया है यहाँ पर, सच बताइए? सच बता रहे, इतना अच्छा काम किया हम, मेरा दोस्त है जो काम किया है बहुत, अर्बन किया हम बहुत दिन से देखते भी है सुनते भी कि अर्बन किया बहुत अच्छा, फर्स्ट टाइम हम आए, हमको टाइम नहीं मिलता था, हम आज आए, बहुत ही बढ़िया काम हुआ, इतना कम खर्चा में बहुत बढ़िया हमको काम मिला। खर्चा था मिनिमम, हमको लग रहा है भैया जो पॉलिश जो किया गया है अंदर का देख सकते हो, न्यू कंडीशन में चकाचक लुक है, इंटीरियर भी आप देख सकते हैं, सभी देखिए यहाँ पर उसका प्राइस बाद में बोलेंगे, पहले आप देख लीजिए कंडीशन, देख लीजिए एक बार न्यू का कैसे लग रहा है गाड़ी का टायर वायर, एक बार देखिए एकदम न्यू कंडीशन में, के बाद अंदर का इंटीरियर देखिए, फुट पे सब दिया गया, सुनिए पीछे का भी देखिए, एकदम न्यू कंडीशन में, एकदम चकाचक कर रहा गाड़ी, लग रहा है अभी शोरूम कंडीशन में है। सामने से दिखा देते हैं आप सभी को, देखिए। तो भैया एक बार आ जाइए, बोलिए कितना खर्चा हुआ इसका एकदम न्यू कराने में? न्यू कराने में हम पहले जब दूसरा कहीं पर किए थे, हाँ, तो हमको लगभग इससे तो बेटर नहीं बोलेंगे, हाँ, पर उसमें हमको कॉस्ट पड़ा था 1800 रुपया। यहाँ पर अर्बन केयर में हमको सिर्फ इसका कॉस्ट पड़ा उसका 50% पड़ा था, इसका हमको पड़ा 900 रुपया। में मजाक नहीं था भैया, मजाक नहीं, एकदम सच बात बता रहे, 900 रुपया में हमको इतना कुछ मिला, हमको गाड़ी नया जैसा पूरा का पूरा फोर व्हीलर ऐसा की इंजन का आज का बजट में कौन दे सकता है, नहीं दुर्गापुर मार्केट में इंजन का भी काम हुआ यहाँ पर, वहाँ पर नहीं हुआ, देखिए आग लग जाएगा एकदम सच में। आप देख के क्या लग रहा है, 900 रुपया में बजट जो मिला, मतलब आपको कितने मन में 900 रुपया में हमको सिर्फ पॉलिश मिलता है, पॉलिश इंजन एक्सटीरियर जो आप देखिए अंदर भी पूरा एकदम न्यू कंडीशन। हम सबको बोलेंगे आप लोग एक बार आइए अर्बन केयर में, एक बार विजिट करके जाइए, दूसरा बार आप अपने आप ही आइएगा, अपने आप ही आएगा ना, 100% एकदम सही, वो मेरा गारंटी है। तो भैया बोलिए, हम तो देख रहे हैं न्यू गाड़ी एकदम न्यू कार, आप सभी देख भी सकते हैं, तो उसका
लग कॉस्ट कितना पड़ सकता है न्यू बनाने में? এটা কিন্তু নিউ গাড়ি নয় প্রথমত। আচ্ছা, সবাইকে বলে দিই এটা নিউ গাড়ি নয়, গাড়িটা পুরনো গাড়ি, পুরনো গাড়ি, সেইটাকে আমরা নতুন করেছি। আচ্ছা, সেইটাকে নতুন, আমরা প্রত্যেকটা ভিডিওতে বলি পুরনো গাড়ি আনুন আর নতুন গাড়ি নিয়ে যান, একমাত্র আরবান কেয়ার বলবে। দেখতে পাচ্ছেন আপনারা নিজের চোখে একদম চকচক চকচক করছে। এর কস্ট বলবো, কস্ট কত হবে মোটামুটি? আমার মোটা যেটুকু লাগে ভালোই হবে। আপনি কত টাকা হতে পারে? মোটামুটি 5000 টাকা। ইন্টেরিয়ার এক্সটেরিয়ার ইঞ্জিন পলিশ করে দেওয়া হয় একমাত্র আরমান কেয়ারে। 900 টাকায় এটা হতেই পারে না, 900 টাকায়। আপনি কাস্টমারও আছে, কাস্টমারের সাথে কথা বলে নিন, উনিও বলে নেবে ক টাকায় কাজ হয়েছে, মাত্র 900 টাকা। 900 টাকায় এই কন্ডিশন, এই গাড়ি, এই অবস্থা দেখো। দেখিয়ে দিচ্ছি ইঞ্জিন, যেটা দেখছেন ইঞ্জিনটা কিন্তু আমাদের কোনো মোবিল ডিজেল ইউজ করা হয় না, টোটালি মোবিল ডিজেল লেস কাজ হয় আমাদের, ফুললি কেমিক্যাল ওয়াশ এন্ড কেমিক্যাল পলিশ হয়। কেমিক্যাল পলিশ। তো আরো একটা আমি অফার আপনাকে বলে দিচ্ছি, অফার নয় আমাদের কাজ, এটা অফার নয়, এটা সারা বছরই চলে। আপনি বাইরে ওয়াশ করতে যাবেন 250 টাকা নিয়ে নেবে ওয়াশ করতে, শুধু ধুলো বালি কেটে যাবে, ব্ল্যাক পার্ট গুলো যেরকম ছিল সেরকমই, কোনো গ্লেজ আসবে না, গাড়ির রং এ ইউভি প্রোটেকশন কোনো থাকবে না, থাকবে না। আমাদের কিন্তু 350 টাকায় ওয়াশ করে পলিশ করা হয়। ওয়াশ করে 350 টাকা পলিশ 4 টাকা? হ্যাঁ, বাইকেরই তো আমি এখন যদি যাই তো বাইকেরই মনে হয় 350 টাকায় ওয়াশ পলিশ, 600 টাকাতে ওয়াশ পলিশ, 900 টাকাতে ওয়াশ পলিশ, তো তিনটার মধ্যে তিনটা ভাগ আছে, তিনটা ডিফারেন্স আছে, তিনটা ডিফারেন্স আছে, ওইটা আমি বলে দেবো, ওটা অনেক বললে অনেক লেন্দি হয়ে যাবে। যখন এখনকার বাজারে কি করে আপনি দিতে পাচ্ছেন এত খোঁজ হতেই পারে? এই জন্য একটা কথা আছে না, রাইট চয়েস, রাইট ইনফরমেশন আর রাইট প্লেস, এই তিনটে নিয়ে আরমান কেয়ার হাজির হয়েছে, এই কারণেই দিতে পারছে। মানে যেগুলো জিনিস সব সত্যিকার কথা, যেগুলো সত্যি জিনিস হতে পারে সেটাই আরমান কেয়ার দেবে, যেটা বাইরে কেউ দিতে পারবে না সেটা আরমান কেয়ার আরমান কেয়ার দেবে। দাবি এটাই, দাবি আরমান কেয়ারের এটাই দাবি যে এনারা দিচ্ছে, এটা বিশাল বড় ব্যাপার, কারণ এই মার্কেটে এই অপরচুনিটি এইভাবে কেউ দিতে পারবে না, এটা অসম্ভব, চ্যালেঞ্জের সাথে বলছে ভাই। আর একটা যে ডিটেলিং এর যে পার্টটা, সেটা আমি নেক্সট গাড়িগুলো যেগুলো আছে সে তারও প্রাইস বলে দেবো। সেটা আমাদের দাদা ওয়াশ পলিশ করেছিল, আমার খুব ক্লোজ বন্ধুর মতনই হয়, তো আজকে সে করেছে কাজটা, ওয়াশ পলিশ করেছে, আমি ওয়াশ পলিশের ডিটেলস আপনাকে বলে দিলাম। 350, 600, 900 এটা ওয়াশ পলিশ, 350, 600, 900 ওয়াশ পলিশ, এটা প্রাইস। আর ডিটেলিং যেটা, ওটা আমাদের 2500 টাকা থেকে স্টার্ট হয়, ওরও ভ্যারিয়েশন আছে, 2500 টাকা থেকে আপ টু 22000 টাকা অবধি হয়, 2500 টাকা থেকে 22000 টাকা পর্যন্ত। হ্যাঁ, তার কাজ কেমন, কোন টাকায় কি কাজ, সেটা আমি বলে দেবো নেক্সট, প্রত্যেকটা গাড়ি দেখে তখন বলে দেবো। চলো, আমাদের অ্যাকচুয়ালি আমাদের এখানে কি হয় জানেন দাদা, 2500 টাকা থেকে শুরু হয়, আপ টু 22000-25000 অবধি পলিশ হয়। তো আমাদের এইটা কিন্তু 9000 টাকার পলিশ হচ্ছে। 9000 টাকা? 9000 টাকা এই গাড়িটা, 9000 টাকা পলিশ হবে গাড়িটা? এক দেখে তো মনে হচ্ছে একদম পুরো নোংরা এখন ভর্তি মনে হচ্ছে, পুরো নোংরা। এই দেখুন আমাদের এটা অ্যাকচুয়ালি পেইন্ট কারেকশনের কাজ হচ্ছে, ঠিক আছে। এই দেখুন এটা ফার্স্ট, আমাদের ফার্স্ট কাজটা হয়েছে, দেখুন রং অনেক, এখানে দুর্গাপুরে রং করলে কি হয়, রংটা উঁচু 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 উঁচু, দেখুন মনে যেন পুনো ব্যাঙ্কের যেরকম স্কিনটা হয় না, ঠিক ওই রকম লাগে, একদম ওইরকমই লাগছে গাড়িটা এরকম দেখতে। এবার আমাদের ফার্স্ট স্টেপ করা হয়েছে, এটা কিন্তু পুরো সমান হয়ে গেছে, সমান হয়ে গেছে, এর উপর আমরা গ্লেজ অ্যাপ্লাই করব, গ্লেজ। আর হ্যাঁ, তো গ্লেজ অ্যাপ্লাই করব যখন, এটা 100% শোরুম কন্ডিশন দেবো, শোরুম কন্ডিশন। হ্যাঁ, তবে কিন্তু কাস্টমারদের এটা বুঝতে হবে, 2500 টাকা থেকে 25000 টাকা অবধি, মানে আপনি 12000 টাকার কাজ নিয়ে আসবেন আর এসে বলবে 2500 টাকার কাজ, একদম নয়। 2500 টাকা 2500 টাকা, 12000 টাকা কিন্তু 12000 টাকা, আর 3000 টাকার কাজ 3000 টাকার মতনই। গাড়ির কন্ডিশন দেখবো, দেখে আমি বলতে পারবো গাড়ি তার কেমন, কত টাকার পলিশ করলে কি হবে। আমাদের এখানে একরকম পলিশ হয় না স্যার, আপনি আসুন করে দেবো 2500 টাকার কাজ। একটা এক্সুভি এলো তারও 2500 টাকা, আবার একটা অল্টো এলো তারও 2500 টাকা, একদমই নয় স্যার। আবার একদম ফ্রেশ গাড়ি, নতুন গাড়ি এলো তারও 2500 টাকা, বা আপনি একদম খারাপ কন্ডিশন এলো রিপেন্ট গাড়ি সেটাও 2500 টাকা, একদম নয় স্যার। 2500 টাকা থেকে 25000 টাকা অবধি গাড়ি কন্ডিশন দেখে, ঠিক আছে। তো এই গাড়িটার না আমাদের ইন্টেরিয়ারটা কমপ্লিট হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি একবার, দেখে নিন ফুল ইন্টেরিয়ার কমপ্লিট গাড়িটা দেখুন, ঠিক আছে, লাগছে যে নতুন কন্ডিশন লাগছে দেখুন। আর সব থেকে একটা আমি গুরুত্বপূর্ণ কথা বলে দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি জিনিসটা,
অনেক জায়গাতে দেখবেন গাড়ি পলিশ তো করে। একটু আগে আপনি বলছিলেন না ম্যাজিক, আরমান কেরে অনেক ম্যাজিক আছে, শুরু হলো ম্যাটটাও আমরা পলিশ করে দিই, ম্যাটটাও ম্যাটটাও পলিশ করে দিই, শুধু ভ্যাকুম করে ছেড়ে দিই না, ম্যাটটাও পলিশ করে দিই। একটা কথা আছে না বাঙালিদের, একটা কথা আছে হীরে থেকে জিরে, হীরে থেকে জিরে। তো আমাদের এখানে হীরে থেকে জিরে মানে আপনার রূপ থেকে শুরু করে একদম চাকার কোর, চাকার কোর বলতে এইগুলো বোঝায়। আমাদের এটা এখনো কাজ কমপ্লিট হয়নি, চাকার কোর সকার যদি কমপ্লিট হয়ে যায় চাকার কোর সকার টোটাল পলিশ করে দেওয়া ওই টাকার মধ্যে, ওই টাকার মধ্যে, ওই টাকার মধ্যে। যদি আপনি 2500 টাকার মতন কাজ হয় তার মধ্যেও হবে, 3000 টাকা হলে তাতেও হবে, 5000 টাকা হলে তাতেও হবে, 12000 টাকা হলে তাতেও হবে, শুধু গ্লেজের তারতম্য থাকে স্যার, গ্লেজের তারতম্য, গ্লেজের তারতম্য থাকে। নেক্সট গাড়ি আমি এটা দেখিয়ে দিচ্ছি, এটাও আমাদের কাজে এসছে। আমি একটু আগে বললাম না ওটা 9000 টাকার কাজ, হ্যাঁ এটা কিন্তু আবার ওর থেকে বড় গাড়ি, বাট এটা আবার কম কাজ, কম কাজ, এটা হচ্ছে 4500 টাকার কাজ, 4500 টাকা কম প্রাইস কাজ আছে, 4500 টাকা কাজ। কেন আমি বলছি তফাৎটা কোথায় হয়, এটা কিন্তু রিপেন্ট অতটা নেই, রিপেন্ট নেই, পেন্ট কারেকশনের কাজ, নরমাল কাজ, নরমাল কাজ। এরও ইন্টেরিয়রটা হয়ে গেছে, দেখে নিতে পাচ্ছেন কন্ডিশন পুরো কালো হয়ে গেছিল। আমাদের আরো একটা আপনাকে ম্যাট দেখালাম তো, এর ম্যাট গুলো এখনো হয়নি। এর এসি ভেন্টটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আমাদের এসি ভেন্টটাও ফোমিং করে দেওয়া হয়, ফোমিং এটা নতুন লাগছে একদম। দেখে নিলেন এর ইন্টেরিয়রটা কমপ্লিট, দেখে নিলেন শুধু এর নিচটা ভ্যাকুম বাকি আছে। নিচটা খালি বাকি আছে, নিচটা বাকি আছে, বাকি সব দেখতে পাচ্ছি একদম নিউ নিউ, একদম রুফ থেকে শুরু করে ফ্লোর টোটাল কাজ করা হয়। নেক্সট গাড়ি আরেকটাও গাড়ি আছে, দুটো শুরু করেছি, ডেলিভারি দেখাবো, একটা ওয়াশ হচ্ছে ওইটা দেখাবো, এখনো কিন্তু গাড়ি শেষ হয়নি, এটা শুরু বললাম কি শুরু হলো, শুরু হলো। তো দাদা কিউভি, আমি তো সামনের পজিশনটা দেখিয়ে দিচ্ছি, সামনেটা কি পজিশন আছে ফার্স্ট আমি বলে দিচ্ছি। এই গাড়িটা কোথা থেকে এসেছেন? কোথা থেকে? বিহার থেকে। আমাদের অ্যাড দেখেছে, এই দেখুন বিহার থেকে এসেছে, বিহার থেকে গাড়িটা এসেছে আমাদের কাছে, ফুল পেন্ট কারেকশনের কাজ হবে বলে, ফুল পেন্ট কারেকশন, ফুল পেন্ট কারেকশন। আর এটা শোরুমে রং হয়েছিল, শোরুমে কি কি প্রবলেম হয়েছে আমি সামনে বর্ণারটাই আপনাকে দেখিয়ে দিচ্ছি, চল। মাহিন্দ্রা কিউভি, কিউভি এইটা কিন্তু শোরুমে পলিশ হয়েছিল একবার, আমি বলবো ক্যামেরাটা কাছ থেকে দেখান, দেখুন এখানে কোনো গ্লেজ নেই, না কোনো গ্লেজ নেই, লাইট পড়ছে কোনো গ্লেজ নেই। আমি তাও একবার প্রপার দেখিয়ে দিচ্ছি, আমি একবার প্রপার দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি ফেলেছি কোনো গ্লেজ নেই, দেখুন কেমন হেজি আছে, হেজি। এইটা আমরা কমপ্লিট যখন করে দেবো, কোনো কাস্টমার যদি ধরুন গাড়ি তার রিপেন্ট করে ফেলেছে, রিপেন্ট করে ফেলেছে, সে তখন আমাদের কাছে গাড়িটা নিয়ে এসছে, একটু কি বললাম আমরা পেন্ট কারেকশন, এইগুলো কিন্তু পেন্ট কারেকশন হয়, ওইটা ফার্স্ট স্টেপ করে ফেলেছি, এটা এখন ফার্স্ট স্টেপ একটা স্টেপ করা হয়নি, এই রকম কন্ডিশনে আপনি গাড়ি আনবেন আমরা অরিজিনাল পেন্ট বানিয়ে দেব, আরবান কেয়ার অরিজিনাল পেন্ট বানিয়ে দেবে, কথা থাকছে, ওয়াদা থাকছে, গ্যারান্টি, গ্যারান্টি, ওয়ারেন্টি নয়, গ্যারান্টি, গ্যারান্টি, একদম গ্যারান্টি, একদম গ্যারান্টি। আর আরো একটা কথা বলে দিই, বিশ্বকর্মা পূজো স্পেশাল একটা অফার আছে, অফার আছে একদম, একটা অফার আছে আপনার ভিডিও যেহেতু আজকে ফার্স্ট, আপনাকে আগে তো আমাদের ভিডিও করা হয়নি, আর আপনার সঙ্গে ভিডিও করা সত্যি আমার খুবই ভালো লাগছে। তো যে অফারটা দেবো সেটা লাস্টে দেবো, আর সেটা না সারপ্রাইজ, একদম সারপ্রাইজ, সারপ্রাইজ তো আছে, মানে কি বলবো আপনাকে, মানে শুনলে আপনি চমকে যাবেন, সেটা লাস্টে বলবো, লাস্টে বলবো। আর সেটা শোনার জন্য, সেই কাজটা করাবার জন্য কাস্টমারদের বা আমাদের ইউটিউব ফ্যামিলি বা আমাদের দুর্গাপুরবাসী বা আমাদের ওয়েস্ট বেঙ্গল যতজন এই আপনার চ্যানেলটা দেখে সবাইকে লাস্ট অবধি দেখতে হবে, দেখতে হবে। নেক্সট আরো গাড়ি আছে দেখিয়ে দিচ্ছি, চলো চলো দেখ সকতে হ্যায় ইসকা লুক, দেখিয়ে কোন সা গাড়ি, সুমো গোল্ড লগ রহা হ্যায়, তো গাড়ি একদম পুরা খতম হো গিয়া, কুছই নেই হ্যায়, গন্দগি সে একদম ভর চুকা হ্যায়, ওনার কাহাঁ গিয়া, একবার আইয়ে তো, এ ভাইয়া আইয়ে, কিয়া হ্যায়, এটা হচ্ছে টাটা সুমো, টাটা সুমো, সুমো গোল্ড, সুমো গোল্ড। তো এটার যে কাজে এসছে না, আমি আপনাকে বলেছি যে আমাদের 2500 টাকা থেকে 25000 বলেছিলাম না, আমি ওখানে দেখালাম ভ্যারাইটিস, ভর্তি ভ্যারাইটিস প্রাইসে দেখালাম, এটাও একটা
পুরো আলাদা রকমের প্রাইস আর ভেতর দেখাবো আপনি তো বাইরে দেখে দেখলাম আমি দাঁড়িয়ে বলছিলাম তো বাইরে থেকে এখন নোংরা পুরো একদম ভর্তি আমার দেখে লাগে এরপরে ভেতর দেখলে আপনি চমকে যাবেন কি বলছেন হ্যাঁ তো যাও এটা কি এটার কি কাজ আমি বলে দিচ্ছি দেখালাম না দুটো গাড়ি পেইন্ট কারেকশনে আসছে আর যে আপনি নেক্সট গাড়িটা যেটা দেখলেন ওটা কিন্তু বিহার থেকে এসেছে বিহার থেকে এটা কোথা থেকে এসেছেন কোথা থেকে একটু গাড়ির রংটা গ্লেজটা সামনে এসে দেখিয়ে দাও সামনে এসে দেখ নোংরা পুরো ডাস্ট একদম নোংরার জন্য নয় এখানে যে ওই আপনার নীল গাড়ি অরিজিনাল নীল গাড়িটা যেটা দেখালাম যে পুরো রংটা হেজে গেছে বললাম না রংটা উঁচু উঁচু রং কলার উঁচু উঁচু থাকে ওনার গাড়িতে কোনো গ্লেজ নেই এটা আমাদের কাছে 100% এটা আমাদের কাছে 100% গ্লেজ চলে আসবে 100% গ্লেজ চলে আসবে এর কস্ট কত আছে জানেন কত শুধু পলিশ কত হবে 20,000-40,000 40 নয় এটা ফুল গাড়ি ইন্টেরিয়র এক্সটেরিয়র সব কিছু মিলিয়ে ইঞ্জিন টোটাল সব কিছু মিলিয়ে এর প্রাইস মাত্র 19,000 টাকা 19,000 টাকা হ্যাঁ শুধু পলিশে পলিশে হ্যাঁ ওই আমি একটু আগে বললাম না 2500 টাকা আপনি এই গাড়িটা যদি অনেক কাস্টমাররা বুঝতে ভুল করে যে 2500 বলে তো সব গাড়ি 2500 হবে নয় এই গাড়ি কন্ডিশন অনুযায়ী এর রেট ছোট গাড়ি কন্ডিশন অনুযায়ী ছোট গাড়ি রেট তাহলে এর ভেতরে কন্ডিশনটা একবার দেখি একদম একবার আপনারা আসুন দেখে নিন এটা কি গাড়ি না কাভারখানা ছিলাম না দাদা চমকে যাবেন এটা কি গাড়ি না কাভারখানা তোমরা একবার দেখো সবাই এটা কি গাড়ি না কাভারখানা এখন এটা বলছেন না এই কথাটা গাড়ি না কাভারখানা এরপর যখন যে কেউ অবাক হয়ে এসছে দেখো তোমরা সত্যি এটা অবাক কাণ্ড এরপর যখন এই গাড়িটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এটাই বলবেন ওই গাড়িটা এটা নয় তুমি অন্য গাড়ি আনছো অন্য গাড়ি দেখাচ্ছ তুমি আমাদের সাথে চিট করছো বাট নয় এইটাই নেক্সট গাড়ি কমপ্লিট করে দেখানো হবে চলো এই সাইডটা দেখিয়ে দিই একবার এটা তো আরো খুবই একই কন্ডিশন সবে অবস্থা সবই খারাপ সিট গুলো পুরো একদম ফাঙ্গাস জমে গেছে টোটাল ফাঙ্গাস রিমুভ করা হবে ভেতরে অবস্থা খুবই শোচনীয় টোটাল ক্লিন করা হবে ঠিক আছে আর এর আমি ইঞ্জিনটাও দেখিয়ে দিচ্ছি একবার ইঞ্জিনটা দেখিয়ে দিচ্ছি আসো বাপরে এটাও কিন্তু টোটালি হ্যাঁ টোটালি ক্লিন করা হবে টোটাল ডিপ ক্লিনিং করা হয় আমাদের এখানে বারবার একটাই কথা বলছি যেটা অনেক কাস্টমারদের বা গাড়ির ক্ষেত্রে যেটা সব থেকে ক্ষতি হয় মোবিল ডিজেল ওয়াশ পলিশ করে মোবিল ডিজেল ওয়াশ ওকা পলিশ করে এটা খুব সস্তার মধ্যে হ্যাঁ যেটা খুব সস্তার খুব বাজে ওটা গাড়ির জন্য খুব ক্ষতি হয় ডিজেল দিয়ে ওয়াশ করলে মোবিল দিয়ে একটা অ্যাক্সিডেন্টেরও ভয় থাকে আমরা কিন্তু কাস্টমারদের কথা মাথায় রেখে ওই নিয়ে এলাম কেমিক্যাল বা মোবিল ডিজেল মেরে দিলাম ঢেলে দিয়ে এরকম নয় আমরা কাস্টমারের কথা ভেবে কিন্তু আমরা কেমিক্যাল যে কারণে কোনো গাড়ি ইঞ্জিনটা হিট হলে কোনো রিস্ক কোনো ইয়ে থাকে না রিস্ক থাকবে না মোবাইল ডিজেল ইউজ করলে কি হয় একটা অ্যাক্সিডেন্ট আগুন ধরা যদি হয়ে গেল বাই চান্স তাহলে ওটা রিস্ক হয়ে যায় ফায়ার হয়ে যেতে পারে আর একটাই কথা বলবো এই গাড়িটা শিলিগুড়ি থেকে এসেছে যারা শিলিগুড়ি থেকে দেখছে তাদের যদি গাড়ির কোনো কন্ডিশন এরকম হয় একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন কোনো প্রবলেম নেই শিলিগুড়ি কি কিছুক্ষণ আগেই তো গাড়িটা দেখালাম ওইটা কোথা থেকে বিহার ওটা বিহার আমি তাও নাম্বারটাও দেখিয়ে দেবো বিহার থেকে মানে বিহার আপ জো মুঝে দেখ রহে না বিহার কা জো ভিউয়ার্স আপ সবই দেখ রহে মুঝে বিহার সে ভি গাড়ি ইয়াহ পর আতা হ্যায় শিলিগুড়ি সে ভি আতা হ্যায় বেঙ্গল কা বেঙ্গল সে বাহার কা ভি গাড়ি ইয়াহ পর আকে একদম রেডি হোকে পলিশ হোকে চাকা চাক হোকে নিউ হোকে এই যে চল যাচ্ছে আর একটা গাড়ি এটা রেডি করা হচ্ছে বাইরে গ্লেজ দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পেইন্ট কারেকশন হয়েছে এই যে এখন যেটা দেখলেন না টাটা সুমো যে রংটা রংটা মাইন্দ্রা কেউ কেউ ভির আপনাকে দেখালাম পুরো রংটা উঁচু উঁচু হয়ে গেছে কোনো গ্লেজ নেই এই গাড়িটাকে দেখুন পুরো এটাও কিন্তু রিপেন্ট গাড়ি পুরো পয়েন্টেড পড়বে দাদা কে বলবেন একটু কাছে এসে দেখাও পুরো লাইটটা কিন্তু পয়েন্টেড পড়ছে পয়েন্টে পড়ছে হ্যাঁ দেখতে পাচ্ছ কিন্তু অন্য জায়গায় রিপেন্ট হলে পয়েন্টেড পড়ে না আমরা এইটাই কিন্তু পেন্ট কারেকশন করাই এইটাই আর আমাদের বেশিরভাগ যত গাড়ি রিপেন্ট এই পেন্ট কারেকশনের জন্যই আসে জন্য আসে পেন্ট কারেকশনের জন্যই আসে এত দূর থেকে আসে তাহলে আমরা চলে এসেছি কিয়া সনেট একদম নতুন গাড়ি আর এটাও কিন্তু বাইরের থেকে এসেছে ইন্ডিয়া নাম্বার আছে এটাও বাইরের থেকে এসেছে তো আমি একটু আগে বললাম যখন ওই গাড়িটা আপনাকে দেখাচ্ছিলাম বললাম না যে সবাই
নতুন গাড়ি দেখায় পুরনো গাড়িটা কে দেখাবে? পুরনো গাড়ি দেখেছি, আবার নতুন গাড়িটাও খারাপ কন্ডিশন হতে পারে, নতুন গাড়িটাও দেখাচ্ছি নতুন গাড়িতে। আমাদের কাছে শুধু নতুন আসবে আর পুরনো আসবে না তা নয়, বা শুধু পুরনো আসবে আর নতুন আসবে না তা নয়, তা নয়। যেরকম বেশিরভাগ দেখবে একদম যেগুলো শোরুম হয় না, শোরুমে বেশিরভাগ কাজে নতুন গাড়ি যায়। হ্যাঁ, নতুন গাড়ি তো মানুষ তো শোরুমে নিয়ে যায়, কি বলো আমরা, তাই তো সেখানে যায়। কিন্তু আমাদের কাছে মানে আরবান কেয়ারে না নতুন গাড়িও আসে, এই গাড়িও আসে এখানে, আবার পুরনো গাড়িও আসে। যে গাড়িটা অন্য কোনো জায়গাতে তার মনটা ভালো লাগেনি কাজটা করিয়ে গাড়িটা হয়নি, সাকসেস হয়নি, সেই গাড়িটাও আসে। তো এইটাও কিন্তু শোরুমে কাজ হয়েছে, দেখে নিচ্ছি কি কাজ হয়েছে আর কেমন কাজ হয়েছে। চলো তো দেখে নাও, এই সাইডটা পুরোটাই লস্ট হয়ে গেছিল, নষ্ট হয়ে দেখেই বোঝা যাচ্ছে। এই সাইডটা পুরোটাই লস্ট হয়ে গেছিল অ্যাক্সিডেন্টে, এটা পুরোটাই রিপেন্ট হয়েছে। তো রিপেন্টটা হয়েছে দেখতে, যে ওই গাড়িগুলো দেখালাম রিপেন্ট, ঠিক এটাও কিন্তু একে পুরো উঁচু উঁচু হয়ে আছে, রং উঁচু উঁচু। হ্যাঁ, এর উপর আপনি যখন এবার শোরুম বা অনেক জায়গাতে, আমি নাম করছি না, অনেক জায়গাতে কি করে এর উপরে গ্লেজ চাপিয়ে দেয়, গ্লেজ। হ্যাঁ, এর উপর গ্লেজটা অ্যাপ্লাই হলে না গ্লেজ থাকে না, কিছুদিন পর গ্লেজটা কেটে যায়, কেটে যায়, কারণ রংটা উঁচু নিচু উঁচু নিচু। আমি বললাম না ব্যাঙের স্কিন, এটা ব্যাঙের স্কিন, ওই যে কেউবির ইয়ে দেখালাম, বন্ডেট দেখালাম, ব্যাঙের স্কিন, টাটা সুমো ব্যাঙের স্কিন, এটাও নতুন গাড়িতে ব্যাঙের স্কিন, ব্যাঙের স্কিন। এইটাকে আমরা প্রসেসিং করছি, প্রসেসিং করে 100% আমাদের সব কাজে কি বললাম, ওয়ারেন্টি নয় গ্যারেন্টি, গ্যারেন্টি। তো এই যে ফার্স্ট প্রসেসিং আমাদের পুরো জায়গাটা কিন্তু সমান করা হয়েছে, দেখা হবে সমান করা হয়েছে, কেমিক্যাল দিয়ে দেখা হয়েছে এই জায়গাগুলো আবার বেরিয়ে গেছে, মানে এগুলো ঠিক হয়নি। এবার অন্য জায়গায় কি করে, এর উপরে পালিশ করে দেয়, যে এইগুলো যে তার জন্য ওয়েট করতে হয় সেটা কেউ করে না, এইগুলো আমরা আবার প্রসেসিং করব, এইগুলোটাও টোটাল এরকম মেকআপ হবে, সমান হবে, তখন আমরা গ্লেজ অ্যাপ্লাই করব, এন্ড 100% গ্লেজ থাকবে, একদম গ্যারান্টি দিচ্ছি। পুরো গাড়ির কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, আমাদের মানে খুবই মানে আমার দুর্ভাগ্য বলতে পারেন, আজকে আপনাকে মাত্র একটাই গাড়ি দেখাতে পাচ্ছি, আগের গাড়িগুলো বেরিয়ে গেছে, লেট হয়ে গেল বলে একটাই গাড়ি দেখাচ্ছি কমপ্লিট। তো এটাও আমাদের কমপ্লিট তো হয়ে যাবে, যাক এই কন্ডিশন তো দেখতে পাচ্ছেন, আর দেখলেন ওটাও শিলিগুড়ির গাড়ি একটা। ভিউয়ার্স, আমরা ভেতরে পৌঁছে গেছি, তো দাদার এই অফিস। তো দাদা একটু কাস্টমারদেরকে একটু বলে দিন যে কি জিনিস দেওয়া হয়, কি কি মানে মানে সস্তার মধ্যে কি জিনিস দেওয়া হচ্ছে একটু বলে দিলে খুব ভালো হয়, মানুষ তাহলে একটু জানতে পারবে। বলেছি, ভিডিও একদমই শেষের মুখে, শেষের মুখে বলতে গেলে। তো আমি একবার তাও ডিটেলসটা, আমি তো পুরো ডিটেলস দেখালাম, হ্যাঁ প্র্যাকটিক্যালি সব কাজ দেখালাম, এবার আমি একবার তাও একবার মুখে বলে দিচ্ছি যে এখানে কি কাজ হয়, কেমন টাইপের কাজ হয়, আর একবার কমপ্লিটলি বলে দিচ্ছি। প্রথমত আমাদের এটা দুর্গাপুর ভগৎ সিং মোড়ে আরবান কেয়ার, দুর্গাপুর ভগৎ সিং মোড় আরবান কেয়ার, আরবান কেয়ার, এখানে শোরুমটা পড়ছে, এখানে কার স্পা সেন্টারটা আর কি যেটা বলে, কার স্পা সেন্টারটা পড়ছে, কার স্পা সেন্টার। এটা ফার্স্টে কলকাতায় ছিল, তো যাক এখন দুর্গাপুরে করা হয়েছে। আমাদের এখানে মেন কাজ হচ্ছে কার ডিটেলিং এর কাজ, কার ডিটেলিং এর কাজ। ধরুন আপনার গাড়িটা পুরনো হয়ে গেছে, পুরনো গাড়ির রংটা গ্লেজ চলে গেছে, বা গাড়িতে অনেক সয়েল মার্ক চলে এসেছে, গাড়ির কাপড় মুছছে, সে মোছার দাগ, গাড়িতে রংটা ড্যাম হয়ে গেছে, ব্ল্যাক পার্ট থাকে সেগুলো সাদা সাদা হয়ে গেছে, সেইগুলো আপনাকে ব্ল্যাক পার্ট গুলো আপনাকে বলা হচ্ছে চেঞ্জ করতে, না হলে ভালো লাগবে না। নিকেল পার্টে একদম রাস্টিং ধরে গেছে, নিকেল চেঞ্জ করতে হবে, না হলে ভালো লাগবে না। ওই পার্টে নিকেল পার্টটা নিয়ে আসুন, যদি করতে হবে আমাদের কাছে একবার নিয়ে আসুন, যদি যতটা পারবো চেঞ্জ না করার মতন আমরা কাজ করে দেবো। রং বেশিরভাগ সব জায়গায় কি হয় দেখবেন আপনারা, রংটা ড্যাম হয়ে গেলে, হালকা স্ক্র্যাচ চলে এলে তাতেই বলে রং করতে, আমরা বলবো রং করতে হবে না, নিয়ে আসুন সেটাকে অরিজিনাল পেন্ট বানিয়ে দেবো, অরিজিনাল পেন্ট, অরিজিনাল পেন্ট। একটু আগে তো সব ভিডিও দেখালামই আপনাদের। তো দাদা আমি এখানে একটা জিনিস, এই টেবিলে এগুলো কি মানে তোমাদের কিছু আছে নাকি? অ্যাকচুয়ালি এগুলো আমাদের কেমিক্যাল আছে, এই সব কেমিক্যাল দিয়ে আমাদের কাজ হয়, এই সব কেমিক্যাল, এই সব কেমিক্যাল দিয়ে, আর এগুলো অরিজিনাল ব্যান্ডেড কেমিক্যাল, ব্যান্ডেড কেমিক্যাল, ব্যান্ডেড। অনেক জায়গাতে যাবেন, অনেক জায়গাতে যেগুলো দুর্গাপুর আসানসোলে কি হয় দেখবেন, ছোট ছোট সবুজ রঙের কৌটোগুলো ইউজ করা হয়, ওগুলো লোকাল, ওগুলো লোকাল, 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 লোকাল। আমাদের কিন্তু এগুলো ব্র্যান্ডেড, যদি কোনো একবার দেখো ব্র্যান্ডেড জিনিস দিয়ে কিভাবে কাজ করা হচ্ছে, আমাদের যখন কাস্টমাররা আসবেন, কাস্টমারদের সামনে যদি অনেক কাস্টমাররা মনে করেন কাস্টমার আমাদের সামনে বসে কাজ হবে, কাস্টমার বসে থাকুক, তার সামনে কাজ করে দেওয়া হবে, কেমিক্যাল বাইরে অনলাইন চেক করে নিতে পারবে, একদম আমাদের এতটা কনফিডেন্স, কেমিক্যাল চেক করে নিন, কোথায় কাজ করাচ্ছেন দেখে নিন, তারপর কাজ করান, এতটাও গ্যারান্টি, গ্যারান্টি সহকারে বলছি। আর একটা কথাই, যে অনেকে ভাববেন কি এখানে আসছি মানে, দাদা সামনে তো বিশ্বকর্মা পূজো, আপনার কথা বলতে হবে না, আপনার কথা মানে বুঝে গেছি, আপনি
কাস্টমার মানে আপনার ইউটিউব ফ্যামিলি ভিউয়ার্স দের জন্য অফার চাইছেন অবিয়াসলি সামনে বিশ্বকর্ণ পূজো আপনার অফার চাওয়ার জন্য না আমি নিজে থেকে অফার দেব একটু আগে বলেছি আমিও ভুলে গেছিলাম বলেছিলেন খুব ভালো বলেন মনে করে দিলেন আপনার ইউটিউব ভিডিও দেখে যারা আসবে আপনার ইউটিউব ভিডিও দেখে যারা আসবে তাদেরকে সবাইকে সবাইকে বলো তাহলে কি পাওয়া যাচ্ছে 350-600-900 তো আমরা ওয়াসফালিস দিচ্ছি হ্যাঁ আপনার ভিউয়ার্সদের দুর্গাপুর বাসীদের ওয়েস্ট বেঙ্গল বাসীদের ইন্ডিয়া বাসীকে ইন্ডিয়া বাসী যারা এই আপনার ভিডিও যত দূর থেকে দেখছে সো তাদের আসতে হবে আসলেই পেয়ে যাবে বিশ্বকর্মা পূজোর আগের তিন দিন আপনি বাইরে যাবেন 250 টাকায় শুধু ওয়াস আমাদের কাছে 200 টাকায় ওয়াস করে বাইরে টায়ার পলিশ ব্ল্যাক পলিশ বডি পলিশ ফি অফ কস্ট মাত্র 200 টাকা 300-600-900 টাকায় ওয়াশ করে পালিশ একমাত্র আরমান কেয়ার গ্যারান্টির সাথে গ্যারান্টি এটা মানে আমার বিশ্বাস করবে না আমার শুরুতে বলতে ইচ্ছা করে শেষে বলতে ইচ্ছা করে 2500 টাকা থেকে 2500-2800 টাকা অবধি পালিশ আরমান কেয়ার আরমান কেয়ার সব রকম ব্যবস্থা চাই আরমান কেয়ারে তো সবাইকে আজকের মতো দাদা তো বলে দেবে কখন কিভাবে শেষ করবে বাট আজকে আমার আমার তরফ থেকে সবাইকে প্রণাম নমস্কার বড়দেরকে প্রণাম আর সামনে তো দুর্গাপুজো আসছে সবাই নিজেদের খেয়াল রাখবেন ভালো থাকবেন এইটা বলে আজকে আমার তরফ থেকে এই ভিডিও থেকে আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি আশা করি সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন থ্যাংক ইউ তো ফাইনালি ভিউয়ার্স সব তো দেখলে আপনি আপনারা সবাই তো দেখে নিয়েছেন তো আজকে এই পর্যন্ত নেক্সট আপডেট নেক্সট ভিডিও